তো এখন আমরা চলে এসেছি সিমলাতে। এই যে আপনারা দেখছেন এখানে সিমলার একটা মানে সুন্দর একটা ভিউ আপনাদের দেখাতে চলেছি। তো আমি কখনো কল্পনা করতে পারিনি আমি এভাবে দেখাবো আপনাদের। তো চলুন সামনে গিয়ে দেখায় আপনাদের আস্তে আস্তে করে। এই যে বরফের যে রাস্তাটা, দেখুন বরফের রাস্তাটা। তো আজ হঠাৎ করে আমরা দুদিন আগে এসেছি, তো শুনলাম যে স্নোফল শুরু হয়েছে সিমলাতে। তো আর কে ঠেকায় আমাকে। তো আমি আপনাদের দেখাতে চাচ্ছি যে এই সিমলাতে আসলে কতটা সৌন্দর্য আছে। তো চলুন একবার দেখে নিই। দেখুন